আসসালামু আলাইকুম বিয়াস আবিদ ইলেকট্রনিক শপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বরাবর আজকের মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক আজকে আপনাদের দেখাবো বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড মুন এয়ার ব্র্যান্ডের 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান এবং 2024 সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার এবং অসাধারণ মডেলের এবং রাজকীয় ডিজাইনের বক্স সিলিং ফ্যান একদম এই প্রথম বাংলাদেশের রাজকীয় ডিজাইনের 16 ইঞ্চি এবং হাই স্পিড এবং হাই কোয়ালিটির বক্স সিলিং ফ্যান। দর্শক একদম লেটেস্ট মডেলের বক্স সিলিং ফ্যান এবং 2024 সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার এবং ডিজিটাল সিস্টেম এবং কি ডিজে লাইট সহকারে। দর্শক এই বক্স সিলিং ফ্যানটা কিন্তু আপনার তিনটা কালার চেঞ্জ হবে এবং কি গোল্ডেন কালার, ব্লু কালার এবং কি হোয়াইট কালার, মোট তিনটা কালার চেঞ্জ হবে। আপনার ঘরে অন্য কোনো লাইট ব্যবহার করতে হবে না, এটাই কিন্তু আপনার ঘর আলোকিত করবে এবং খুবই চমৎকার লাগবে দর্শক। এবং রাজকীয় ডিজাইনের এই প্রথম আর বক্স সিলিং ফ্যান। দর্শক তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক আবিদ ইলেকট্রনিক শপ 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গি চর, ঢাকা 1211। মোবাইল নম্বর 0177776164, 019388187771। এই নাম্বারে কল করে অনার কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং এটা হলে আমাদের ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গি চর, চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। দর্শক চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক আজকে আপনার দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড এবং সবার মুখপত্র ব্র্যান্ড মুন এয়ার ব্র্যান্ড এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড। সেই ঐতিহাসিক ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো 2024 সালে অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার এবং কি রাজকীয় ডিজাইন এবং রাজকীয় স্টাইলের বক্স সিলিং ফ্যান এবং সর্বোচ্চ বড় সাইজ। এই প্রথম বাংলাদেশের সর্বোচ্চ বড় সাইজ এবং 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান, 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান। দর্শক আগে কিন্তু আপনার ছিল 12 ইঞ্চি, 14 ইঞ্চি, প্রথম কিন্তু আপনার আছে 16 ইঞ্চি এবং কি হাই স্পিড বাতাস এবং হাই কোয়ালিটির বক্স সিলিং ফ্যান। দর্শক একদম লেটেস্ট মডেলের বক্স সিলিং ফ্যান। দর্শক একদম হাই কোয়ালিটির বক্স সিলিং ফ্যান। দর্শক এই প্রথম বাংলাদেশে এবং অরিজিনাল মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান এবং কি খুবই চমৎকার এবং রাজকীয় ডিজাইন দেখেন। দর্শক রাজকীয় ডিজাইনটা দেখেন, এই দেখেন একদম খুবই চমৎকার এবং খুবই সুন্দর লাগবে লাগাবেন। একদম সাইডে কিন্তু খুব গোল্ডেন কারুকার্য করা আছে এবং প্রতিটা সাইডে কিন্তু গোল্ডেন কারুকার্য করা আছে এবং সাইডে এটা কিন্তু গোল্ডেন এবং এটা কিন্তু মুভিং করে, ডানে বামে মুভিং করে কিন্তু দর্শক দেখেন খুবই চমৎকার এবং কি মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান এবং সাইজটা হবে সর্বোচ্চ বড় সাইজ 16 ইঞ্চি সাইজ। এবং দর্শক এর মধ্যে কালার হবে কিন্তু কালারগুলো আমরা চেঞ্জ হয় কিন্তু অনেকগুলো কালার, মোট তিনটা কালার হয় ভিতরে। কালারগুলো খুব চমৎকার। আপনার যে এটা যদি লাগান যারা আপনার রুমে ব্যবহার করবেন তারা কিন্তু আপনি লাইট ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে যে লাইট আছে লাইটটা কিন্তু অনেক আলো, এই আলোতে আপনি ব্যবহার করতে পারবেন। দর্শক এই লাইটগুলো একটু দেখায় দর্শক, দর্শক লাইটগুলো দেখাই, দেখেন দর্শক একটুখানি দেখেন। আমি লাইটগুলো বন্ধ করে দিলাম, দেখেন দর্শক লাইটগুলো দেখেন, চমৎকার লাইট দেখেন। এই দেখেন চমৎকার লাইট, একদম কালারগুলো দেখেন একদম লেটেস্ট। এই দেখেন কালারগুলো দেখেন, এই দেখেন ডিজেল লাইট। দর্শক ডিজেল লাইট এই প্রথম বাংলাদেশের ডিজেল লাইট বক্স সিলিং ফ্যান খুবই চমৎকার। দেখেন কালার, একটা কালার দর্শক, এই যে একটা কালার, এই একটা কালার দর্শক, মোট তিনটা কালার দর্শক। দেখেন একটা গোল্ডেন ব্লু হোয়াইট, মোট তিনটা কালার দর্শক। এটা ভালো সেটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার এবং অনেক কালো দর্শক, অনেক কালো দেখেন, অনেক কালো দর্শক। আপনার ঘরে কোনো লাইট ব্যবহার করতে হবে না। এটার ভিতরে আপনার 40টা এলইডি লাইট দেওয়া আছে, যা আপনার জ্বলে যাওয়ার, পুড়ে যাওয়ার বা নষ্ট কোনো রিস্ক নাই। এলইডি লাইট দেওয়া আছে, অরিজিনাল এলইডি লাইট দেওয়া আছে এই প্রথম বাংলাদেশে। আর ডিজে এলইডি লাইট সহকারে বক্স সিলিং ফ্যান এই প্রথম বাংলাদেশে, খুবই চমৎকার এবং রাজকীয় ডিজাইনের বক্স সিলিং ফ্যান। দর্শক যারা ভালো মানের বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে বক্স সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই এই মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নিতে হয় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং কমে ধরতে পারবেন। আপনার 5 বছর ফ্রি সার্ভিসিং, 5 বছর যে কোনো সমস্যা 5 বছর একদম ফ্রি সার্ভিসিং, 5 বছরের অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড মুন এয়ার ব্র্যান্ডের 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান। দর্শক বক্স সিলিং ফ্যান এবং দর্শক এটা সাইড এটা কী থাকবে দেখেন এলইডি লাইট এবং এলইডি লাইট, রিমোট কন্ট্রোল, এটা সব কিছু রিমোটে ব্যবহার করতে পারেন। দেখেন 3 স্পিড এবং কি সাইজটা হবে 16 ইঞ্চি সাইজ রিমোট কন্ট্রোল বক্স সিলিং ফ্যান এবং মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান। দর্শক এই প্রথম দর্শক বাংলাদেশে বক্স সিলিং ফ্যান। দর্শক একদম বক্স সিলিং ফ্যান এই প্রথম এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ সেরা
সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ সেরা বক্স সিলিং ফ্যান এবং 100% কপারের তৈরি মোটর এবং শব্দবিহীন এবং সাউন্ডলেস, কোনো শব্দ করে দেখেন দর্শক এটা করতে আছে এবং ডানে বামে কিন্তু এটা মুভিংও করতে আছে। আপনি মুভিংটা সেটা অফ করতে পারবেন, দেখেন মুভিং অফ, রিমোট দিয়ে কিন্তু আপনি মুভিং অফ করতে পারেন, সব কিছু রিমোটের মধ্যে কাজ করবে, দেখেন মুভিং অফ। মুভিং অফ দর্শক, এই যে মুভিং অফ করে দিলাম, ধরুন মুভিং অফ করে দিলাম, মুভিং হবে না, মুভিং বন্ধ। এখন শুধু বাতাসটা আমার সরাসরি বাতাসটা আসবে, এটা চারো সাইড থেকে বাতাস বেরোবে, উপরে দিয়ে বাতাস বের হবে, এদিক দিয়ে বাতাস বের হবে, এদিক দিয়ে বাতাস বের হবে, আপনি যে দেখতে চাই এদিক থেকে কিন্তু চারো সাইড থেকে বাতাস বের হবে। মুভিং অফ করে দিলাম। যখন আপনি মুভিং দেবেন তখন আপনাদের ঘুরে ঘুরে কিন্তু এই দেখেন এটাকে এক উল্লা করতেছে, এটা সব দিয়ে কিন্তু আমি ফ্যানটা ঘুরে দর্শক। আরও বলি, যারা ভালো মানের বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং কি সাউন্ডলেস এবং শব্দবিহীন বক্স সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং 100% কপারের মোটর এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন। দর্শক এই যে আপনার ঈদ উপলক্ষে ধামাকা প্রাইস দেখবেন, ধামাকা অফার এবং ধামাকা প্রাইস দর্শক। এটা রেগুলার প্রাইস থাকে আপনার 10 থেকে 11,000 টাকা রেগুলার প্রাইস থাকে দর্শক। এটা প্রাইসটা রাখবো অনলি ডিসকাউন্ট দিয়ে একদম প্রাইসটা রাখবো 8,500 টাকা, মাত্র 8,500 টাকা অরিজিনাল মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান মাত্র 8,500 টাকায় 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান একদম ডিসকাউন্ট প্রাইস দর্শক। প্রাইস থাকবে একদম সীমিত সময় ধামাকা অফার, মাত্র ভিডিও ছাড়া থেকে 10 দিন পর্যন্ত, ভিডিও ছাড়া যেদিন থাকবে সেদিন 10 দিন পর্যন্ত এই অফারটা থাকবে দর্শক, মাত্র 8,500 টাকা দর্শক। আর যারা ডেকোরেশন আর রুমের ভিতরে ডেকোরেটিভ ডিজাইন করেন তারা অবশ্যই কিন্তু এই ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নিতে দেয়। দেখতে কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর লাগবে দর্শক এটা দেখতে, এবং অরিজিনাল মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান দর্শক। আর ভিডিও দেখে যদি ঢাকা দৌড়া করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি থেকে ঢাকা দৌড়া করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি দর্শক। বাংলাদেশ 64টা জেলায় একদম হোম ডেলিভারি এবং থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে যে কোনো জায়গায় হোক একদম হোম ডেলিভারি দেওয়া হবে। এবং প্রথমে পাঠানোর সিস্টেম হলে প্রথমে আপনি 1,020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাইরে খাতে মাল পেয়ে বুঝে টাকা দিতে পারবেন। প্রথমে আপনি 1,020 টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে দর্শক। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন দর্শক। আমি অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুর পার, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গি চর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 01773117640 019888187 এই নাম্বারে কল করে অনলাইন করতে পারবেন, বাসায় বসে করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন দর্শক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের কাছে পাবেন বিভিন্ন রকম পাকিস্তানি ইন্ডিয়ান এবং কি বাংলাদেশি সব রকম সিলিং ফ্যান এবং ইলেকট্রিক সব রকম সামগ্রী, ব্লেন্ডার, রাইস কুকার, ইলেকট্রিক চুলা শুরু করে এভরিথিং সব রকম প্রোডাক্ট পাবেন এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন দর্শক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।